নমস্কার বন্ধুরা, আমার নাম অক্ষয়, আমার চ্যানেলের নাম এবি বার্ডস অ্যান্ড ডগ লাভার্স। বন্ধুরা, অনেকদিন ধরে ভিডিওটা করবো বলে ভাবছিলাম, কিন্তু আজকে হঠাৎ করে ভিডিওটা করতে চলে আসলাম আপনাদের সামনে। যে অনেকেরই এখন বার্ড মার্কেট নিয়ে একটা চিন্তাভাবনা চলছে যে কী বার্ড নিয়ে করলে তাড়াতাড়ি আমার পাখিটা বিক্রি হবে, বা কোন মিউটেশন নিয়ে কাজ করলে তাড়াতাড়ি আমার পাখিগুলো সেল হবে, বা কোন মিউটেশনটা আমি করবো না সেই নিয়ে একটা চিন্তাভাবনা সবার মধ্যেই চলছে। তা প্রথমেই আমি একটা বলে রাখি যে নিউ মিউটেশন যে কোনো পাখির ক্ষেত্রে, লাভ বার্ড হতে পারে, করিউর জাতীয় বার্ড হতে পারে, গোল্ডেন ফিঞ্চ হতে পারে, এরকম নানান ধরনের ভ্যারাইটি যে সমস্ত বার্ড আছে সমস্ত ক্ষেত্রেই বলছি যে নিউ মিউটেশন যেগুলো মার্কেটে আসছে সেইগুলো নিয়ে যারা কাজ করছে তাদের কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে কোনো চিন্তাভাবনা নেই। কারণ হচ্ছে তারা জানে যে নিউ মিউটেশন নিয়ে যে যত ফাস্ট কাজ করতে পারবে তার পাখিগুলো তত সহজেই সেল হবে। তা এবার হচ্ছে সেই মিউটেশন নিয়ে কাজ করতে গেলে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে অর্থের প্রয়োজন, দু নম্বর হচ্ছে তার কনফিডেন্স প্রয়োজন, অভিজ্ঞতা থাকা উচিত যে পাখিটা সে আনবে সেই পাখিটা সে সহজেই সেল করতে পারবে, এবং কোন পাখি নিয়ে এগোলে তার মিউটেশনটা তাড়াতাড়ি সেল হবে সেই সমস্ত নিয়ে যাদের কনফিডেন্স আছে তারা তো অবশ্যই পারবে। এবং হচ্ছে যারা বিশেষ করে নতুন পাখি পুষছেন এবং হচ্ছে যারা 1 বছর 2 বছর ধরে পাখি শুরু করেছেন তাদের কিন্তু এই বিষয় নিয়ে একটু চিন্তাভাবনা থাকে। আমি পুরো টোটাল ব্যাপারটা নিয়ে আপনার সঙ্গে আলোচনা করব। শুধু একটা কথাই বলবো, যদি ভিডিওটা আপনাদের উপকারে লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ভালো লাগে তো একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করবেন। ওদিকে পিকচারটা একটুখানি খারাপ আসছিল বলে একটু ঘুরে বসলাম। যাই হোক, আমি মেন টপিকে চলে আসছি। দেখুন, ঘাবড়ানোর কিছু নেই। আর যারা ঘাবড়াচ্ছেন বা পার্ট ফিল্ডের টাকা পয়সা বাড়া কমা নিয়ে মানে মাথা চিন্তাভাবনা রেখে চলেছেন তাদের জন্য প্রথমে একটা কথা হলো, রাফ অ্যান্ড টাফ কথা, যে যদি মনে করেন যে আপনি শুধু ব্যবসা করতে পাখির জগতে এসছেন তাহলে আপনার এখান থেকে চলে যাওয়াটা সবথেকে বেটার অপশন বলে আমার মনে হয়। আর যারা মনে করেন যে শখও পূরণ হবে, তার সঙ্গে সঙ্গে কিছু অর্থও সঞ্চয় হবে, এবং হচ্ছে আপনার যে সময়টা আছে সুন্দরভাবে যাতে কেটে যায় সেই চেষ্টাটা আপনি একসাথে করছেন, তাহলে বার্ড ফিল্ডে তাদের থাকার জন্য আমি অনুরোধ করব। তা মেন ব্যাপার যেটা হচ্ছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে মার্কেটে সব রকম বার্ডের ডিমান্ড আছে। যেমন ধরুন, যারা নতুন বার্ড পুষছে তাদের কম দামের পাখি প্রয়োজন, যারা একটুখানি 2 বছর 3 বছর হয়ে গেছে তাদের আবার একটু 2-3 হাজার টাকা 4,000 টাকার রেঞ্জের বার্ড তাদের প্রয়োজন, এবং হচ্ছে যারা হচ্ছে অনেক দিন ধরে বার্ড ফিল্ডে রয়েছে বা নতুন কিছু মিউটেশনের বার্ড নিয়ে কাজ করতে চায় তাদের আবার দামি বার্ড প্রয়োজন, মানে হচ্ছে যেগুলো মার্কেটে নতুন অবস্থায় আসছে। এবার তাদের মধ্যে যে যত ফাস্ট কাজ করতে পারবে সে তত মুনাফা নিয়ে সে বেরিয়ে যেতে পারবে। কিন্তু মাথায় আপনাদের একটাই রাখতে হবে যে অ্যাভারেজে আপনার বার্ডের যে প্রাইসটা আছে সে প্রাইসটা যাতে 1,000 থেকে 2,000 টাকা জোড়ায় আপনি যদি বার্ড বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আপনি ওখান থেকে প্রফিট দেখতে পারবেন, লাভ বার্ডের ক্ষেত্রে বলছি। কারণ হচ্ছে এখন যা পাখির খাবারের দাম, আর পাখি ঠিক মতন করতে গেলে সফট ফুড তো দিতেই হয়, সফট ফুডের যা খরচা, পাখির দানার যা খরচা, সমস্ত কিছু যদি মিলিয়ে ধরেন তাহলে আপনার অ্যাভারেজে 2,000 টাকা করে জোড়া যদি বার্ড বিক্রি করতে পারেন তাহলে বছরের শেষে আপনি সামথিং কিছু প্রফিট দেখতে পারবেন। এর সঙ্গে সঙ্গে কিছু হাই মিউটেশন বার্ড রাখতে হবে, যেগুলো হচ্ছে 5 থেকে 10,000 টাকা জোড়া বার্ড। আপনি অন্তত 5 জোড়া, অন্তত থেকে 3 জোড়া কি 5 জোড়া বার্ড বিক্রি করতেই হবে, এমন ধরনের টার্গেট দেখে চলতে হবে। এর সঙ্গে সঙ্গে 1,000 টাকা জোড়ার যেরকম বার্ড আছে সেই বার্ডগুলো আপনার 10 থেকে 15 জোড়া বার্ড যদি বিক্রি করতে পারেন তাহলে সব কিছু মিলেমিশে একটা টোটাল ফিগার যেটা আসবে সেটা কিন্তু আপনার প্রফিটের জায়গায় আসবে। তা এবার আমি আপনাকে দিয়ে এক্সাম্পল দিচ্ছি। যেমন আমি আগের বছর লুটিনো বিশার অফলাইন তুলেছিলাম, 2 জোড়া তুলেছিলাম, তার মধ্যে একটা মেল মারা গেছে লুটিনো বিশার অফলাইনের। তা আমি যেই টাকাটা ইনভেস্ট করেছিলাম তার মধ্যে মেলের দাম যেহেতু অফলাইনের ক্ষেত্রে বেশি হয়, সেই ক্ষেত্রে সেই বার্ডটা আমার ড্যামেজ হওয়ার কারণে আমি নতুন করে আরেকটা মেল আনার টাকা আমার কাছে ছিল না বলে আমি আনতে পারিনি। আমি যে জন্য ফিমেল যেটা ছিল সেটা আমি সেল করে দিয়েছি। করার পরেও আমি ওই এক পেয়ার থেকে আমি নিয়েছিলাম একটা লুটিনো বিশার অফলাইন ফিমেল, আর তার সঙ্গে লাগিয়েছিলাম একটা লুটিনো বিশার স্প্লিট অফলাইন। ওর থেকে আমি অল টোটাল 7খানা বাচ্চা পেয়েছি। অল টোটাল 7টা বাচ্চা পেয়েছি। 7টা বাচ্চা যদি আমি সেল করি আজকের দিনে, আমার যে দামে আমি পেয়ার কিনেছিলাম সেই টাকা উঠেও তার ডবল মোটামুটি টাকা আমার কাছে আছে, যদি টাকার অঙ্কে দিয়ে যদি আমি বিচার করি। কিন্তু আমি সে পাখিগুলো সেল করিনি। আমি কি করেছি,
সেই পাখিগুলো রেখে দিয়েছি এই বছর। সামনের বছর আমি লুটিনা ফিশার অপালাইনের আমি 4 থেকে 5 জোড়া নিজের ঘরের পাখি দিয়েই পেয়ার করব। এবার এর সঙ্গে সঙ্গে আমি আরেকটা পেয়ার করেছিলাম, যেটা হচ্ছে গ্রিন ফিশার অপালাইন মেলের সাথে একটা লুটিনা ফিশার ভালো মার্কিংয়ের বার্ড লাগিয়ে আমি কিছু গ্রিন ফিশার অফলাইন স্প্লিট ইনো বার্ড তৈরি করেছি। কারণ হচ্ছে আমার মাথার মধ্যে প্ল্যানিংয়ে ছিল যে ওইখান দিয়ে যে লুটিনো ফিশার অফলাইন বাচ্চাগুলো পাবো, তার সঙ্গে আমি এখানে গ্রিন ফিশার অফলাইন স্প্লিট ইনো বার্ড যেগুলো পাবো সেগুলো আমি ওর সাথে জোড়া দিয়ে আমি লুটিনো ফিশার অফলাইনের কাজটা আর একটু বাড়িয়ে নেবো। এর সঙ্গে সঙ্গে কিছু গ্রিন ফিশার নর্মাল বেরিয়েছে, সেগুলো হচ্ছে স্প্লিট অফলাইন স্প্লিট ইনো। আর ওদিকে যেহেতু লুটিনো ফিশার অফলাইনের সাথে স্প্লিট লুটিনো ফিশার অফলাইন জোড়া ছিল, ওর থেকেও কিছু লুটিনো ফিশার স্প্লিট অফলাইন বেরোবে। এই ঘুরিয়ে আমি পেয়ার করে 6 থেকে 7 পেয়ার আমি রেডি করব। এর সঙ্গে সঙ্গে আমি এই বছর কী করেছি, এই ইনো অফলাইন একটা ফিমেল তুলেছি, তার সঙ্গে সঙ্গে একটা ব্লু2 স্প্লিট ইনো স্প্লিট অফলাইন একটা মেল তুলেছি। কারণ হচ্ছে এর থেকে আমি যে বাচ্চা পাবো, ওর থেকে আমি যে বাচ্চাগুলো পাবো তার মধ্যে ক্রিমিনো অপালাইন পাবো, লেক অপালাইন পাবো, এর সঙ্গে সঙ্গে আমি অ্যালবিনো অপালাইন পাবো, অ্যালবিনো ব্লু2 পাবো। মানে ব্লু2র ওয়ার্কিংও হবে, এর সঙ্গে আমার ক্রিমিনো ফিশার অপালাইনেরও ওয়ার্কিং হবে। আর এর সঙ্গে সঙ্গে আমি আরেকটা ওয়ার্কিং করব, সেটা হচ্ছে পাওয়ার ব্লু অপালাইন স্প্লিট ইনো তৈরি করার চেষ্টা করব, যাতে হচ্ছে সামনের বছর যারা বেশি বাজেটের পাখি চায়, যেমন ধরুন ক্রিমিনো অপালাইন যায়, তাকে যাতে ক্রিমিনো অপালাইন দিতে পারি। যারা লুটিনো ফিশার অপালাইন চাবে তাদের লুটিনো ফিশার অপালাইন দিতে পারবো। যারা একটু কমে গ্রিন ফিশার অপালাইন স্প্লিট ইনো চাবে তাদের আমি গ্রিন ফিশার অপালাইন স্প্লিট ইনো দিতে পারবো। এর সঙ্গে সঙ্গে যারা হচ্ছে পাওয়ার ব্লু অপালাইন স্প্লিট ইনো চাবে তাদের আমি পাওয়ার ব্লু অপালাইন স্প্লিট ইনো দিতে পারবো। মানে নানান ধরনের কাস্টমার আমি অ্যাটেন্ড করতে পারবো। এবার এর সঙ্গে সঙ্গে আমার ফার্মটাও আপডেট হয়ে গেল। সামনের বছর আবার যদি নতুন কোনো মিউটেশন আছে, সেই মিউটেশনও আমি এখান থেকে পার্ট কিনে আমি সেটআপটাকে আপডেট করার চেষ্টা করব। তার মানে এই নয় যে আমি ঘর থেকে পয়সা লাগিয়ে আবার নতুন করে টাকা ইনভেস্ট করে আমি আপডেট করব। আমি পাখি বিক্রি করার টাকা দিয়েই কিন্তু আমি আমার ফার্মটাকে আপডেট করি প্রতি বছর। কিছু টাকা তার মধ্যে থেকে আমি নিজের মানে দরকারি কাজে আমি লাগিয়ে থাকি, তার সঙ্গে সঙ্গে কিছু টাকা পাখিরই টাকা দিয়ে আমি পাখির ঘরে কিছু পাখি নতুন কিনে ফার্মটাকে আপডেট করি, যাতে হচ্ছে ভবিষ্যতে যত নতুন মিউটেশন নিয়ে যদি ওয়ার্কিং চলে আমি স্টেপ বাই স্টেপ যাতে এগিয়ে যেতে পারি, যাতে আমার ঘরের পাখি দিয়েই যাতে আমি সেই মিউটেশনগুলো তৈরি করতে পারি। তা সুতরাং আমি সেই প্ল্যানিং নিয়ে সুন্দরভাবে একটা ছক কেটে কিছু কিছু লোকেদের সাথে আমি আলোচনা করে, যেমন হচ্ছে সবথেকে বড় কথা বলবো, যেটা আমি খোলাখুলি বলছি, RS অ্যাভিয়ারি যে দাদা আছে RS অ্যাভিয়ারির থেকে রাজীবদা আমাকে অনেক রকমভাবে গাইড করে দেয়। কারণ হচ্ছে সে মিউটেশন নিয়ে অনেক সুন্দর কাজ করছে এবং অনেকটা আগিয়ে আমার থেকে। তা সুতরাং হচ্ছে তার থেকেও আমি কিছু পরামর্শ নিয়ে আমার ফার্মটাকে আপডেট করার চেষ্টা করি। তা সুতরাং আপনারাও যদি এরকমভাবে ফার্মটাকে আপডেট করে স্টেপ বাই স্টেপ যদি এগিয়ে যান, তাহলে কিন্তু আপনাদেরও পার্ট পুষতে খুবই সুবিধা হবে। সবথেকে বড় জিনিস যেটা হচ্ছে, সেটা মাথায় রাখতে হবে যে আপনাদের ঘাবড়ালে হবে না, আর শুধু টাকার পিছনে ছুটলেই হবে না। স্টেপ বাই স্টেপ কাজ করে যান, তাহলে দেখবেন আপনি সুন্দরভাবে রেজাল্ট করতে পারছেন। আর হচ্ছে একেবারে কম দামের পাখি যারা করছেন তাদের বলবো 2 জোড়া হোক 1 জোড়া হোক একটুখানি দামি বার্ডের মিউটেশনের দিকে এগিয়ে যেতে। এবং যদি না পারেন দামি পাখি টাকা দিয়ে কিনতে, যেমন আমি একটা ক্রিমিনো অপালাইন কিনেছি, তার মার্কেটে এখন দাম প্রচুর। তা যদি না পারেন ওই ক্রিমিনো অপালাইন তৈরি করার জন্য যে পাখিগুলো দরকার সেইগুলো জোড়া দিয়েও আপনি ক্রিমিনো অপালাইন তৈরি করতে পারেন। তা ওর থেকে হাফ বাজেটেও টাকা দিয়ে আপনি কিন্তু সেই ওয়ার্কিং করতে পারেন। যেমন লুটিনো ফিশার অফলাইন অনেকে টাকা দিয়ে পুরো দাম দিয়ে কিনতে না পারলেও লুটিনো ফিশার অফলাইন তৈরি করার জন্য গ্রিন ফিশার অফলাইন কিনুন, লুটিনো ফিশার যে জোড়া দিয়ে সেখান থেকেও আপনি মিউটেশন তৈরি করতে পারেন। তাই সুতরাং এভাবে স্টেপ বাই স্টেপ একটার পর একটা সুন্দরভাবে কাজ করতে হবে আর এগিয়ে যেতে হবে। আর হচ্ছে পাখির যে দানার দাম, খাবারের দাম যেভাবে বেড়েছে, তা সুতরাং কম দামের পাখির সাথে আমাদের বেশি দামের পাখিও করতে হবে, পাখির টাকা দিয়ে পাখি করতে হবে। ভিডিওর মাধ্যমে আমি বলে দিচ্ছি আপনাদের যে রাজীবদা আমাকে প্রচুরভাবে গাইড করেছে এবং তিনি কীভাবে কী স্টেপ নিয়ে কী পদ্ধতিতে আগালে ভালো হবে সে আমাকে অনেক রকমভাবে হেল্প করে। তা আপনারাও এরকম অনেকে এরকম ভিডিও করছে, তাদের ভিডিও দেখে
কিছু জানার বা শেখার মিউটেশন নিয়ে একটু অভিজ্ঞতা সঞ্চয় করার চেষ্টা করুন। শুধু এক গ্রিন ফিশার রোজি নিয়ে যদি পড়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের মানে পিছিয়ে যেতে হবে। আর যদি বছর বছর যদি আপডেট করেন তাহলে কিন্তু হঠাৎ করে কোনো যদি নতুন মিউটেশন আসে তাহলে কিন্তু আপনার সেই মিউটেশন নিয়ে কাজ করতে আপনার ঘরের পাখি দিয়ে করতে পারবে। যে জিনিসটা আমি করছি স্টেপ বাই স্টেপ প্রতি বছর নতুন নতুন পাখি নিয়ে আমার ফার্মটাকে আপডেট করছি। আপনারা সেরকমভাবে আপডেট করুন। এরকমভাবে ছোটো ছোটো ভিডিও আমি আরও আনবো, মানে নেক্সট দিন আমি এই গোল্ডেন ফিঞ্চ নিয়ে বলবো। কারণ হচ্ছে গোল্ডেন ফিঞ্চ পাখিটাও খুব ভালো একটা পাখি এবং এর থেকেও প্রচুর বাচ্চা নেওয়া যায়। আমি এই বছর তাও মোটামুটি 4 জোড়া পাখির থেকে তাও 80 থেকে 90টা বাচ্চা আমি এখনও অবধি পেয়ে গেছি। তা কিছু পাখি সেল হয়ে গেছে, কিছু পাখি আছে। আপনাদের যদি লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হলো 6289491091। আরও কীভাবে কী পদ্ধতিতে আগালে সুবিধা হবে সমস্ত ডিটেলস ভিডিও একটার পর একটা আসছে। তা সুতরাং বন্ধুরা, যদি আপনাদের এরকম ধরনের ভিডিও দেখার বা শোনার যদি ইচ্ছা হয় তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি টিপে অলে সেট করে দেবেন। এর সঙ্গে সঙ্গে ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন যাতে হচ্ছে আপনার মতন আরও 10 জন লোক ভিডিওটা দেখে কিছু জানতে বা শিখতে পারে। সেইগুলো হচ্ছে আমরাও শিখে থাকি অন্যের ভিডিও। তো আজকে মতন এখানেই শেষ, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, নেক্সট একটা টপিক নিয়ে। টাটা।